বন্ধুরা, আপনার বাইকের চেন থেকে কি কটকট কটকট শব্দ হচ্ছে? আর হচ্ছে অনেক সময় দেখা গেছে কি যে যখন হাই স্পিডে রাইড করি তখন হয়তো বোঝা যায় না। দেখা গেছে যে মিডিয়াম একটা স্পিডে রাখলে তখন একটা চেন থেকে কটকট কটকট একটা শব্দ আসে, এবং আবার খুব আস্তে চালালেও তখন বোঝা যায় না। আপনি হচ্ছে চেনে লুপ দিলেন বা হচ্ছে চেনে গিয়ার অয়েল দিলেন, তেল দিলেন, তারপরও হচ্ছে শব্দ যাচ্ছে না, বা চেনটাকে অ্যাডজাস্ট করলেন, চেনের যে লুজ থাকলে সেটা টাইট দিয়ে নিলেন, কিন্তু তারপরও দেখা গেছে যে আপনার শব্দটা কোনোভাবেই যাচ্ছে না। কি করবেন তখন? সমাধান কি? নতুন একটা চেন ইনস্টল করার পরে দীর্ঘদিন রাইড করতে করতে অথবা চেনের উপর অতিরিক্ত প্রেশার পড়লে তখন দেখা গেছে কি যে এই চেনে একটা লক থাকে, প্রত্যেকটা চেনে একটা লক থাকে। তো এই লকটা হয় কি চলতে চলতে একটা সময় অতিরিক্ত প্রেশার পড়ার কারণে কিছুটা হচ্ছে ক্ষয় হয়ে যায় বা লুজ হয়ে যায়, আর যার কারণে যখন এটা উচ্চ গতিতে ঘোরে তখন এটা কটকট কটকট শব্দ করে, শুধুমাত্র এই লকের জন্য। লকটা আসলে লুজ হয়ে যাওয়ার কারণে। তো এটা সমাধান হচ্ছে আপনি যদি লকটা চেঞ্জ করে নেন তাহলে সমস্যা সমাধান। তবে যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে যে চেন বেশি ক্ষয় হয়ে গেছে সেই জন্য শব্দ করতেছে, তবে সেটার শব্দ একটু আলাদা, সেটার জন্য একটা ঝরঝর ঝরঝর শব্দ করবে, বা হচ্ছে একটা অন্যরকম শব্দ হবে, কটকট কটকট করে শব্দ হবে না। আর এই চেন লক যদি ক্ষয় হয়ে যায় বা মানে লুজ হয়ে যায় তাহলে শুধুমাত্র কটকট কটকট একটা শব্দ করবে। আমি আপনাদেরকে শব্দটা একটু শোনাচ্ছি, দেখুন আসলে শুনতে পারেন কিনা আমি জানি না। যদিও রানিং অবস্থায় শব্দটা শোনা যায়। আমার এই চেনের এখন এই চেন লকটা আসলে ক্ষয় হয়ে গেছে, এটা আমার পরিবর্তন করতে হবে। আজকে আমি পরিবর্তন করবো আর আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে চেন লকটা কী, বা এটা খুবই সামান্য একটা বিষয়, কিন্তু এই শব্দটা আসলে অনেক বেশি বিরক্তিকর। আর এটা যদি আপনি খেয়াল না করেন, আপনি যদি দীর্ঘদিন এইভাবে রাইড করতে থাকেন, শব্দ হইতেছে বাট তারপরও রাইড করতেছেন, তখন এটার জন্য হতে পারে কি বন্ধুরা, যে অনেক সময় আপনি বিপদে পড়তে পারেন। যে দূর দূরান্তে গেছেন, তখন হঠাৎ করে এমন একটা জায়গায় বসে চেন ছিঁড়ে গেছে, বা ওই চেনের লক থেকে আসলে যদি খুলে যায় তাহলে কিন্তু আসলে একটা বিপদ পথের মধ্যে। আর এই জন্য শব্দটা হচ্ছে আপনাকে সিগন্যাল দিচ্ছে, মনে করেন যে আপনি এখন চেন লকটাকে পরিবর্তন করবেন। তো এই জন্য আপনি এরকম শব্দ হলে, যে শব্দের কথা আমি বললাম, এরকম শব্দ হলে আপনি সাথে সাথে চেন লকটাকে পরিবর্তন করে নেবেন, তাহলেই সমস্যা সমাধান। আর দেখুন বন্ধুরা, এই সাধারণত এই রকমের ধুলোবালি বৃষ্টির মধ্যে বাইক রাইড করলে চেনে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। চেনে দেখুন যেসব ধুলোবালিগুলো লেগে আছে বাইরে, এগুলা চেনেও কিন্তু পড়ে, এই ধুলোবালিগুলা। তো চেনে হয়তো বা আমি দেখুন সবসময় লুপ করে রাখি, সবসময় এটা চেন ভিজে থাকে, আমার চেন কখনো শুকনো থাকে না। তো যদি শুকনো থাকে তাহলে এটা আরও অনেক বেশি ক্ষতি করে, চেনটাকে দ্রুত ক্ষয় করে দেয়। একটা চেন সাধারণত 20,000 কিলোমিটার পর্যন্ত রাইড করা যায় যদি আপনি চেনের সঠিকভাবে মেনটেনেন্স করেন, যত্ন নেন, সঠিক সময় যদি লুপ দেন, বা গিয়ার অয়েল বা ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল দেওয়া আসলে ঠিক না, বাট তারপরও যদি হাতের কাছে কিছু না থাকে তখন ইঞ্জিন অয়েল দিতেই পারেন। আমি মনে করি মানে একেবারে শুকনো থাকার চেয়ে ইঞ্জিন অয়েল দেওয়া ভালো, হোক সেটা পুরাতন বা নতুন ইঞ্জিন অয়েল। তো এই বাজারটা একটু কাটাই, তারপরে আবার কথা বলতেছি আপনাদের সাথে। আমি এখন সার্ভিস সেন্টারে যাচ্ছি, চেন লকটাকে লাগাবো, আরও কিছু টুকটাক সার্ভিস আছে। তো সাথে সাথে আমি বাইকটাকে একটা সুন্দর করে ওয়াশ দিব, কারণ অনেক দিন বৃষ্টির মধ্যে বাইক রাইড করা পড়ছে। তো এতক্ষণে আসলে এতদিনও ওয়াশ করা হয়নি। তো এই হচ্ছে বিষয়। আর বন্ধুরা, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার চেন লকটা মানে লুজ হয়ে গেছে, আপনি শব্দ কিভাবে পাইবেন? শব্দ তো আসলে সবসময় শোনা যায় না। আমি এখন রাইড করতেছি, আমি কিন্তু এখন শব্দ শুনতে পাচ্ছি না। তো এটা হয় কি, আমি যে বললাম না, যখন আপনি একটু উচ্চ স্পিডে রাইড করবেন, ধরেন যে আপনার 50-এর কাছাকাছি বা 50-এর বেশি রাইড করলে তখন এই শব্দটা আসলে ফিল করা যায়। আপনি একটু যদি হেলমেট পরা থাকেন তাহলে হেলমেটের ভাইজরটা খুললে আপনি একটা কটকট কটকট শব্দ আপনি বুঝতে পারবেন যে একটা শব্দ হচ্ছে চেন থেকে।
তবে সেটা একটা নির্দিষ্ট সময় পর পর কট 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 করে এরকম শব্দটা হয়। এটা আসলে মানে সবসময় যে শব্দ হচ্ছে এরকমটা না, কারণ চেনটা যখন ঘুরে আবার ওই লকের জায়গায় যখন ওই দাঁতগুলো যখন লকের উপর প্রেশার দেয় তখনই আসলে শব্দটা হয়। এই জন্য শব্দটা সবসময় হয় না, শুধুমাত্র যখন গিয়ারের সাথে যখন লকের চাপটা পড়ে তখনই শব্দটা হয়। আশা করছি বুঝতে পারছেন যে শব্দটা কেমন হয়। তো এমনিতে চেন ক্ষয় হয়ে গেলে সেটা শব্দ আলাদা, আর চেন লকের লক চলে গেলে সেটা শব্দ আলাদা। তো এই হচ্ছে বিষয়। সেন্টারে আমার আরও কিছু কাজ আছে, যেমন ধরুন যে আমার এই হর্নটা নিয়ে আমি একটা প্যারার মধ্যে আছি। আমি গত কোনো একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে আপনাদেরকে যে আমি হর্ন লাগাইছি। তো হর্নের অবস্থা দেখুন আমার ঠিক আছে চলে, বাট আমার দুইটা হর্নের একটা হর্ন বাজে। এই যে এখন এটা শুনতে পাচ্ছেন, এটা একটা হর্নের শব্দ, আর দুইটা হর্ন বাজলে এটা আরও অনেক বেশি আসলে লাউড হয়, সাউন্ডটা অনেক সুন্দর লাগে শুনতে। আর একটা হর্ন হচ্ছে আমার, মানে আমি বলি আপনার দুইটা হর্ন আমার দুইটা কোম্পানির, একটা হচ্ছে আরটিআর এর হর্ন আর একটা হচ্ছে এটার যে স্টক হর্ন ছিল আগের সেটার হর্ন। তো এই দুইটা হর্নের সাউন্ড তো দুই রকমের। আর আমার আগের হর্নটা হচ্ছে একটু মানে সাউন্ড কম আসে, আর নতুন যেটা লাগিয়েছি সেটা হচ্ছে আরটিআর এর হর্ন। তো আরটিআর এর হর্নের সাউন্ডটা অনেক লাউড আসে। তো এই দুইটা মিলে আসলে সাউন্ডটা একটা মানে বাজে সাউন্ড হয়ে গেছে, মেলে না দুইটার সাথে। তো এই জন্য আর একটা আরটিআর হর্ন আমি কিনে নিয়েছি দেখুন। তো এই হর্নটাকেও আজকে ইনস্টল করব। তো এরপরে আশা করছি হর্নটা ঠিকঠাক মতো হবে। আর হচ্ছে আমার যে চেন আছে সেই চেনটাকে ক্লিন করাবো, চেনটাকে সুন্দরভাবে ক্লিন করতে হবে, কারণ চেনের অবস্থা আমার খুবই খারাপ হয়ে গেছে বৃষ্টিতে রাইড করতে করতে। আমি সবসময় এর আগেও বলছি যে বন্ধুরা, বৃষ্টিতে সবথেকে বেশি চেনের ক্ষতিগ্রস্ত হয়। সর্বপ্রথমে চেনে, আরও অনেক কিছুর ক্ষতি হয়, বাট চেনটা সবথেকে বেশি ক্ষতি হয় বৃষ্টির মধ্যে বাইক রাইড করলে। তো চেন লক লাগানো কমপ্লিট, আর এখন আশা করছি আর শব্দ হবে না। চেনে একটু লুপ দেওয়া লাগতো, সেটা পরে দিয়ে নেব আমি। ও ওয়াশ করার পর বাইকটা একটু দেখতে সুন্দর লাগে অনেক। তো বন্ধুরা, এই ছোট্ট কাজটুকু আপনারা অবশ্যই করে নেবেন যদি দেখেন যে আপনাদের চেন থেকে এরকম কটকট সাউন্ড আসতেছে। কাজ ছোট, খরচ কম, কিন্তু আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা আসলে কোথায়। সমস্যাটা না বুঝতে পারেন তাহলে আপনি যতই চেনে তেল দেন, চেন হচ্ছে যে টাইট দেন, আপনার ব্যথা মানে শব্দ হচ্ছে কমবে না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আমার ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।